প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ইতিমধ্যে আপনারা বুঝে ফেলেছেন আজকের ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটি না টেনে দেখুন। চলুন সবকিছুর পূর্বে মেট্রো রেলে আগারগাঁ হতে উত্তরা দিয়াবাড়ি পর্যন্ত আমাদের সেই কাঙ্ক্ষিত ভ্রমণ শেষ করে আসি। সময়ের সাক্ষী হতে অনেক আশা ও উদ্দীপনা নিয়ে ছুটে গিয়েছিলাম রাজধানীর আগারগাঁর মেট্রো রেল সেন্টারে। সকাল 7টার পূর্বেই সেখানে মহালাইন। দীর্ঘ লাইনে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থেকে অবশেষে আমরা ঢুকতে পারলাম মেট্রো রেল সেন্টারে। এবার টিকেটিংয়ের পালা। অত্যাধুনিক স্বয়ংক্রিয় মেশিনের মাধ্যমে এখানে টিকিট সংগ্রহ করতে হয়। এমআরটি 6 লাইনে দুই ধরনের টিকেটিং সিস্টেম রয়েছে। প্রথমটি সিঙ্গেল জার্নির জন্য এবং দ্বিতীয়টি এমআরটি পাস বা পার্মানেন্ট টিকেটিং সিস্টেম। সিঙ্গেল জার্নির ক্ষেত্রে যাত্রীকে প্রতিবার যাত্রার আগে টিকিট কাটতে হবে। যাত্রা শেষে টিকিট স্টেশনের স্বয়ংক্রিয় মেশিনে জমা দিয়ে আসতে হবে। এ টিকিট জমা না দিলে দরজা খুলবে না, যাত্রীও স্টেশন হতে বের হতে পারবে না। এটা কোনো কাগজের টিকিট নয়, স্মার্ট কার্ডের মতোই একটি স্মার্ট টিকিট। এমআরটি পাস সংগ্রহে যাত্রীদের উৎসাহ প্রদান করে মেট্রো রেলের ব্যবস্থাপনা পরিচালক MAN সিদ্দিকী স্যার বলেন, ঢুকতে গেলে ভিড় চটে পায়ে সরে এত ভিড়। শুনেন, এমআরটি পাসটা কিনে নেবেন, সিঙ্গেল জার্নি টিকিট একটা কিনবেন, 10 বছর থাকবে। আপনি যখন খুশি তখন যাইতে পারবেন। ওই সিঙ্গেল জার্নিতে যাবেন না। আপনি বয়স্ক মানুষ, আপনি ফর্মটা আছে না, অনলাইনে অনেকের কাছে আছে, ফর্মটা কিনে ফিল আপ করে পাসটা নিয়ে যান। তখন আপনার লাইনে দাঁড়াতে হবে না, কিছু হবে না, পাসটা দেখাবেন, চলে যাবেন। এটা হচ্ছে টিকিটের দাম, তারপরে ফর্মের কোনো দাম নাই, ফ্রি। আপনি যে কার্ডটা পাবেন, এটা এমআরটি পাস আমার কাছে আছে, এরকম একটা কার্ড আপনাকে দেবে। এটার মেয়াদ হইল 10 বছর। আপনি টাকা হইল, আমরা এখন যেটা করেছি, 500 টাকা দিবেন, 200 টাকা থেকে যাবে কার্ডে, আর 300 টাকা আপনি ব্যবহার করতে পারবেন। আপনি যদি তারপরে বেশি ব্যবহার করতে চান তাইলে আপনি আবার টপ আপ করে দেবেন, মোবাইলে টাকা ভরেন, ওরকম টাকা ভরে নিয়ে 10 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন। যদি কার্ডটা সুন্দর থাকে, আপনি যখন মনে করবেন যে না আমি তখন আমেরিকা চলে যাচ্ছি, এই কার্ডটা ফেরত দিয়ে 200 টাকা সাথে সাথে দিয়ে উপরে গেলেই হবে, কিন্তু ফিল আপ করতে হবে না, এটা হবে না। এমআরটি পাস থেকে হবে, এমআরটি পাস। আপনি এটা গেলে আপনি একটা কনসেশন পাবেন, 15% কম পাবেন, 60 টাকা থেকে 15% কম পাবেন আপনি। ঢাকা মাস ট্রানজিট কোম্পানি লিমিটেড DMTCL সূত্রে জানা গেছে, প্রাথমিক পর্যায়ে উত্তরা দিয়াবাড়ি হতে আগারগাঁ পর্যন্ত চলবে মেট্রো রেল। উত্তরা দিয়াবাড়ি হতে আগারগাঁর মাঝখানে কোথাও ট্রেন থামবে না। প্রাথমিক পর্যায়ে উত্তরা এবং আগারগাঁ থেকে টিকিট সংগ্রহ করা যাবে। এক্ষেত্রে ভাড়া হবে 60 টাকা। উত্তরা দিয়াবাড়ি হতে আগারগাঁ পর্যন্ত 15-12 কিলোমিটার পথ। কখনো কখনো এ পথে 2 থেকে 2.5 ঘন্টাও লেগে যেত। আর মেট্রো রেল সেখানে মাত্র 10 মিনিট। ভাবুন তো, চোখের পলকেই পারাপার। এ যেন রূপকথার গল্পকেও হার মানায়। ঢাকা
মেট্রোর সঙ্গে ভ্রমণ করার জন্য আপনাকে ধন্যবাদ। উত্তরা নর্থ, doors will open on the left. মেট্রো রেল ভ্রমণের বিধিনিষেধ সমূহ। মেট্রো রেলে শিক্ষার্থীদের জন্য হাফ পাসের সুযোগ থাকছে না, তবে মুক্তিযোদ্ধাগণ বিনা ভাড়ায় ভ্রমণ করতে পারবেন এবং 90 সেন্টিমিটার এর নিচে শিশুরা বিনা ভাড়ায় ভ্রমণ করতে পারবে। মেট্রো রেলে পোষা প্রাণী নিয়ে ওঠা যাবে না, ধূমপান ও খাবার গ্রহণে রয়েছে নিষেধাজ্ঞা। মেট্রো রেলে যে দূরত্বের জন্য টিকিট কাটা হবে তার অতিরিক্ত ভ্রমণ করলে যাত্রীকে শাস্তি পেতে হবে, গুনতে হবে জরিমানা অথবা জেল। মেট্রো রেল হবে সম্পূর্ণ হকার ও ভিক্ষুক মুক্ত।